মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, যে বাংলাদেশে বাইক চালাতে পারবে সে পৃথিবীর যে কোনো জায়গায় বাইক চালাতে পারবে। কারণ এখানে শুধু রাস্তায় বাস ট্রাক চলে না, এখানে সব কিছু চলে। সব মানে সব। তাও সবকিছু যদি একটা নির্দিষ্ট সিস্টেমের ভিতরে চলতো তাও একটা কথা ছিল। যেমন ধরো মনে করো যে তুমি নিজে একটা খুবই সিস্টেমের ভিতর দিয়ে শান্তশিষ্টভাবে যাচ্ছ, হ্যাঁ, হঠাৎ করে দেখবা যে রং সাইড দিয়ে কোথা থেকে রোহিত শেট্টি আর অজয় দেবগান ফচাং করে বেড়ে চলে আসবে। আর এই কাজগুলো ম্যাক্সিমাম সময় তখনই হয় যখন কোনো একটা জায়গায় তোমার তাড়াতাড়ি পৌঁছানো লাগবে, জাস্ট রাস্তা অল্প একটু ফাঁকা দেখে তুমি টান তুলতে যাবা, এরা সামনে এসে খেলা দেখানো শুরু করবে। আর কিছু মানুষ তো আছে লুকিং গ্লাস না দেখেই ধরো ফচাং করে দরজা খুলে ফেলবে। একটা কাজ